ভাই রোবট নিয়ে আসছেন নাকি ভাই? বা আজকে মিয়াকো রোবট বুয়া ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে আসছে। সব ময়লা যায় দেখেন, মানে যত ধরনের ময়লা আছে সব ময়লা এটা টেনে নিয়ে নেবে। এই দেখেন না কি কথা। দেখেন দর্শক, ছোট বড় মোটা পাতলা যত রকম ময়লা আছে, যত রকম ময়লা আছে সব ধরনের ময়লাই কিন্তু আপনারা এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। না আপনি এই মাথা চেঞ্জ করতে পারবেন, এটা একটা মাথা চেঞ্জ করে আমরা এখানে আরেকটা মাথা আছে দেখেন এরকম অনেক ধরনের নিচে চিপা চাপিতে অনেক ময়লা আছে যেগুলো আমরা পরিষ্কার করতে পারি না। মানে এই মাথা দিয়েও এগুলো সব পরিষ্কার হবে? সব। আচ্ছা, যত রকম চিপা চাপিতে, যত রকম বাসা বাড়িতে চিপা চাপিতে যেগুলো আমরা হাত দিতে পারি না, এরকম জায়গায় ময়লাও কিন্তু আমরা এরকম বের করে নিতে পারবো। দেখেন তাহলে তো বুয়ার দরকার নাই। যত রকম আচ্ছা, এই দেখেন, তাহলে তো আর কোনো বুয়ার দরকার হইতেছে না। ঠিক আছে, এই দেখেন যত রকম ময়লা আছে আমরা সব ময়লা কিন্তু এখন অফ করে দিলেন আর এটা পড়ে গেল। রাইট, ঠিক আছে। আর এখানে দেখেন এই একটা চেঞ্জ সিস্টেম আছে। আচ্ছা, আপনার চাইলে কিন্তু আরেকটা সিস্টেম আছে শুকনা ভিজা। আচ্ছা, শুকনা ভিজা। এখানে দেখেন আরেকটা স্টাইল আছে এরকম, এটা আমরা এখানে লাগাই সেট করে নেই, এটা দিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারবেন। দেখেন মানে তিনটা স্টাইলে তিনটা রকম ব্রাশ পাবেন। আচ্ছা, দেখেন ওকে, দেখেন এটা সব টাইনা নিতেছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে কিন্তু আপনার ব্রাশের মতো এটা কিন্তু আপনি ওয়াশ করতে পারেন। এখানে কিন্তু আপনি ফ্লেক্সিবল করা যায় এটা। হ্যাঁ, আচ্ছা, এই যে ফোল্ডিং করতে পারবেন, যত রকম কাজ আছে সব করতে পারবেন। এই দেখেন এই যে এখানে নিতেছে যে টাইনা, আপনি এগুলো কোথায় যাইতেছে? এটা তো একদম হাওয়া হয়ে যেতেছে ভাই। এগুলো সব গায়েব হয়ে যাবে সব। এটা দিয়ে আপনি ভিজা করতে পারবেন, এটা দিয়ে আপনি শুকনো করতে পারবেন। জাদুর বাক্স মনে ভাই, জাদুর বাক্সের মধ্যে চলে গেছে। দেখেন কোথাও আছে এখানে পুরো ক্লিয়ার, কিন্তু একটা বুটার দানা দেখা যায় না, পুরো ক্লিয়ার। রাইট, একদম পুরো ক্লিয়ার হয়ে গেছে। এই দেখেন আমি খুলে দেখাই আপনাদেরকে, যত রকম ভাই ময়লা আছে যত রকম দেখেন। আহা, একদম জাদুর মতো এটার ভিতরে চলে আসছে, দেখছেন? রাইট, সব ময়লা এখানে ভাই। এখন আপনি যদি এটা দিয়ে যদি শুকনাও করতে চান, ভিজাও করতে চান, আমি শুধু শুকনা হবে ভাই, শীতকালে কিন্তু সব বাসাতে অনেক ময়লা জমে। আচ্ছা, অনেক ময়লা জমে এটা। হ্যাঁ, শীতকালে কিন্তু অনেক ময়লা জমে। আমি আরেকটা কাজ করে দেখাই আপনাদেরকে। দেখেন এটা লক করলাম, এটা আচ্ছা, দেখেন আমি লক করলাম। ওকে, দুই পাশে দুইটা লক থাকবে, দুই পাশে লক করে আপনারা চাকা আছে এবং ইলেকট্রিক বিলও খুবই কম আসবে এটা। হ্যাঁ, ইলেকট্রিক বিল খুবই কম আসবে এটা। আচ্ছা, এখানে দেখেন আমরা এখানে যদি এখন এই মাথাটা চেঞ্জ করে দিতে চাই বা আপনি চেঞ্জ করতে, এখানে দেখেন আমরা একটু পানি ফেলাই দেখাই। এখানে দেখেন, এই দেখেন এখানে পানির কাজটা যদি করতে চাই, আমরা পানি যদি কাজটা করতে চাই তাও কিন্তু আমরা এটা দিয়ে সম্ভব করা। এটা দিয়ে পানির কাজটাও সম্ভব। দেখেন এখানে দেখেন ব্রাশ আছে, এখানে এই যে রাবার, এখানে তো ব্রাশ, এটা ঘষবে ময়লা তুলবে আর এটাতে টাইনা নিবে, টেনে নিবে। হ্যাঁ, এই যে পানির কাজটা আমি দেখাই আপনাদেরকে, একটু কাজটা করে দেখাই, তখন আমরা এই মাথাটা আমরা চেঞ্জ করে এটা লাগাই নিতে পারবো। দেখেন, আচ্ছা, এই যে দেখেন পানির কাজটা করলাম, এটা শুয়াই নিলাম একদম, এটা মাথাটা ঘুরাই নিলাম। রাইট, এখানে দেখেন, এই দেখেন ভাই এখানে কিন্তু পানি আছে না ভাই? আছে, পানি দেখা যায়, দেখা তো যায়। এই দেখেন এখন পানি আসেনি, দেখেন তো কোথাও ভাই, মানে পানি গায়েব হয়ে গেল ভাই। শুকনা ভিজা শীতকালে দেখা যায় আমরা ঠান্ডা পানি হাতে ধরতে পারি না। রাইট, এই মেশিনটা তো যার ঘরে থাকবে তার আর চিন্তা করে দেখেন ভাই, এখানে আর শুকানোর প্রয়োজন নেই, ফ্যান চালানোর প্রয়োজন নেই। রাইট, আছে না, কোনো প্রয়োজন নাই, কোনো ফ্যান চালানোর প্রয়োজন নেই, শুকনো হয়ে গেছে ভাই। রাইট, এই এমন এক আজব মেশিন, টুইন ওয়ান সিস্টেম, চাকা সিস্টেম, অনেক লম্বা তার আছে, আপনি অনেক দূর পর্যন্ত নিতে পারবেন, একটা রুমের অনেক দূর পর্যন্ত নিয়ে কাজ করতে পারবেন। এটা অনেক বড় সাইজেরও আছে, এটা হলো 30 লিটার, আর একটা বড় সাইজের আছে, এটা হলো 25 লিটার ক্যাপাসিটি, 25 কেজি ময়লা থাকবে, এটা 30 কেজি ময়লা থাকবে, এটা আসলে 20 কেজি, 25 লিটার 30 লিটার। আর এই যে এটা আছে একটা আমাদের কাছে, এটা হলো 18 কেজি। আচ্ছা, এটা হলো গাড়ি মডেল। তো বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, শীতকালে কিন্তু সবার বাসায় অনেক মসজিদ আছে, মাদ্রাসা, অনেক অফিস আছে, কার্পেট বিছাই থাকে, এই কার্পেটের ময়লা তুলবেন, সব তুলবেন, কারণ এই যে ব্রাশটা আছে কার্পেটের ময়লা যাই দেখেন, আমাদের তারটা শর্টাইনা নিয়ে গেছে এই মেশিনে। এই যে কার্পেটের ময়লা, ছোট ময়লা, বড় ময়লা, বেশিরভাগ কার্পেট, এই যে এখানে ব্রাশ করে আপনি কার্পেট, মসজিদের কার্পেট বা বিভিন্ন রকমের কার্পেট যে কোনো জায়গায় কাজ করে। এটা তিনটা মাথা আছে, যে কোনো মাথা খালি আপনি এখান থেকে খুলবেন, চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা, একটা মেশিনের সাথে এই একটা থাকবে। হ্যাঁ, আচ্ছা, এই একটা থাকবে,
এটাও কিন্তু ফোল্ডিং করা যায়, এটা কিন্তু মুভ করা যায়। আচ্ছা, এটাও মুভ করা যাবে, এটা কিন্তু মুভ করা যায়। হ্যাঁ, ওকে। তারপরে এই একটা থাকবে, আচ্ছা, যে চিপা চাবির মাঝখানে ময়লাগুলো বের করার জন্য, এটা ধুলাবালি বের করার জন্য। চিপার মধ্যে মানে পরিষ্কার করতে খুব কষ্ট হয়, তাহলে এটা লাগিয়ে তারপর আপনারা এটা লাগানো খোলা একদম ইজিলি। এটা যদি চান আপনি ছোট বড় করতে, এটা করতে পারবেন। আচ্ছা, ছোট বড় করা যায়। হ্যাঁ, ছোট বড় করা যায়। আপনার মানে এটা এমন একটা ফ্লেক্সিবল ইউজ করার সিস্টেম, এগুলো আপনি ফিটিং করা ঝামেলা না, খোলা ঝামেলা। খুলতে চান, বিদ্যুৎ দিল একদম সামান্য, এই পাইপটা খুলে ফেলাইলাম। আচ্ছা, হ্যাঁ, আমরা এখানে দেখেন খুলে ফেলাইলাম। এখানে দেখেন আমাদের সিস্টেম দেওয়া আছে, আপনার আপার লো আছে সব ধরনের। এটা যদি ময়লারিটা আপনি আরো বাতাসটা কমাইতে চান, এটাও হাওয়াটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। হ্যাঁ, এখানে আছে, এখানে ময়লাটা আপনার, হ্যাঁ এখানে দেখেন আপনার ময়লাটা আপনার ডাস্টটা আলাদা করতে পারবেন এখানে। হ্যাঁ, ময়লাটা আলাদা থাকবে। এটার সাথে এটা ঘরে জ্বলবে না। এটা 25 কেজি পর্যন্ত ময়লা এখানে জমা থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট মিয়াকুর যে কোনো প্রোডাক্ট কিনলে 1 বছর রিপ্লেস গ্যারান্টি তো পাবেন। 1 বছরের 1 বছর রিপ্লেস মোটর গ্যারান্টি আর 5 বছর সার্ভিস ফ্রি। আচ্ছা, মিয়াকো একটা স্বনামধন্য বিশ্ব সেরা একটা ব্র্যান্ড। মিয়াকো যাই কিনবেন 30 লিটার 1600 ওয়াটের এটা। হ্যাঁ, এটা হলো 30 লিটার ক্যাপাসিটি। দেখেন এই যে এটা আমরা যেটা হাতে রাখছি এখানে, সবগুলো কি 1600 ওয়াটের? এটা হলো আপনার হলো 1600 ওয়াটের। এটা হলো 1800 ওয়াটের। এটা 21 লিটার। এটা 21 লিটার ভাই, এটা হলো 21 লিটার। যারা নিবে বাংলাদেশের বাসাবাড়ির জন্য এটা কিন্তু একটা সুন্দর সাইজ। তারপরে 25-21 বেশি একটা ডিফারেন্স না। হ্যাঁ, এটা কিন্তু খুব একটা সুন্দর সাইজের। এটা সিস্টেমটা দেখেন অনেক সুন্দর। এটা দেখেন ময়লা ডাস্টবিনটা কত বড়, সব ভিতরেই থাকবে এটা পার্টস। তো ভাই, এটা যারা নিবে আমরা একদম অফার দিচ্ছি শীতের জন্য। এটা 3 মাসের অফার থাকবে। 3 মাস পর আমাদের কাছে যে যেখানে নেন সারা বাংলাদেশে নিতে পারবেন। প্রোডাক্ট কিন্তু খুব রানিং শর্ট থাকে অল টাইম। আচ্ছা, 21 লিটার। এটা প্রোডাক্ট চায়নার। আচ্ছা, মেড ইন বাই মিয়াকো। ওকে। প্রোডাক্টটা কোম্পানিটা চায়নার। কোম্পানি 5 বছর রিপ্লেস গ্যারান্টি মোটর দিতেছে, 5 বছর সার্ভিস ফ্রি। পরবর্তী 5 বছর নষ্ট হলে ঠিক করাই দিব আপনাকে। রিপ্লেস গ্যারান্টি হচ্ছে 1 বছরের আর সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে 5 বছরের। তো ভাই, এই মডেলটা 21 সিটার। এটা বক্সটা দেখেন। এটা মডেল নাম্বার হলো আপনার MBC 950। একদম 12,000 ছিল দাম, অফার দাম একদম সারা বাংলাদেশে নিতে পারবেন। মাত্র থাকবে হলো আপনার 9,000 টাকা। 9,000 মাত্র, একদম 9,000 টাকা থাকবে। 21 লিটার মাত্র 9,000 টাকা কিন্তু আপনারা 21 লিটার পেয়ে যাচ্ছেন দর্শক। 1800 ওয়াট। ওকে, আচ্ছা। তারপরে এটা হলো আপনার 25 লিটার, যেটা আমরা কাজ করে দেখাইলাম। এই যে 25 লিটার এটা। আচ্ছা, 1600 ওয়াট। এটা হলো 1600 ওয়াটের। এই যে 1600 ওয়াটের, 1600 ওয়াট। হ্যাঁ, তো এটা যারা নেবে তাদের জন্য আমাদের কাছে একদম এটা পড়বে আপনার একদম 9,800। 9,800 25 লিটার একদম 9,800। মানে 25 লিটার 1600 ওয়াটের এটা হচ্ছে 9,800 টাকা। গাড়ি ভাড়া ফ্রি। গাড়ি ভাড়াও ফ্রি থাকছে। একটা এটা নিলো গাড়ি ভাড়া ফ্রি, এটা নিলো গাড়ি ভাড়া ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি। একটা প্রোডাক্ট নিলে 400 থেকে 300 থেকে 400 টাকা ডেলিভারি চার্জ আছে, ফ্রি। এটাও ফ্রি একদম অ্যাকুরেট অরিজিনাল মিয়াকো। 1 নাম্বার প্রোডাক্ট দিবেন, গ্যারান্টি পাবেন। গ্যারান্টি ছাড়া নিলে আবার দেখা যায় কি অনেক দোকানদারে বিক্রি করবে, গ্যারান্টি দিবে না বা ওয়ারেন্টি দিবে না, সার্ভিসিং দিবে না। তাদের কাছে হয়তো 1-200 টাকা কম পাবেন, কিন্তু প্রোডাক্টে ভেজাল পাবেন। আপনারা এটা দেখেন 1600 ওয়াটের। ওকে, 30 লিটার। 30 লিটার। এটা হলো আমাদের কাছে একদম পড়বে আপনার অফার দাম মাত্র হলো আপনার 10,500। 10,500 30 লিটারের। হ্যাঁ, 10,500 ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে। এটা কিন্তু আপনার 3 মাসের অফার থাকবে। প্রোডাক্ট যদি থাকে আমরা দিতে পারবো। হ্যাঁ, আর এই যে একটা গাড়ি মডেল। খুবই কিউট এটা কিন্তু কিউট মডেল, অনেক কিউট। এটা কিন্তু গাড়ি মডেল। হ্যাঁ, এটা কিন্তু আপনি অনেক সুন্দরভাবে এটা ইউজ করতে পারবেন। এটা এখানে দেখেন এই উঠানেন সব ময়লা ডাস্ট এখানে জমা হবে। বাস্কেট আছে দুইটা ঝুড়ি আছে। এটারও কিন্তু সব সেটআপ আছে এখানে। হ্যাঁ, এটারও কিন্তু এই যে এরকম একটা সেটআপ সেট আছে এখানে। হ্যাঁ, এটারও কিন্তু এই যে সেটআপ সেট শুকনা ভিজা দুইটা কাজই করতে পারবেন। এটা এখানে এটা লাগাই নেবেন। এটাও কিন্তু গাড়ি মডেল। এই যে বক্সটা দেখেন, আমি বক্সটা একটু দেখাই। এটা এই যে বক্সটা দেওয়া আছে এখানে, এটাও 1800 ওয়াটের। এটাও দেখেন, এটা হলো এই যে এরকম হবে। ঠিক আছে, কত লিটার এটা? এটা হলো 4 পিস ব্রাশ থাকবে। এখানে কি কি থাকবে সব ডিটেইলস দেওয়া আছে, সবকিছু ডিটেইলস দেওয়া আছে। ইনটেক বক্স থাকবে, সব দেওয়া থাকবে এটা। হ্যাঁ, তো এটা দেখেন আমাদের কাছে এই জিনিসটা যারা পাবেন, এই মডেলটা, এটা মডেল নাম্বারটা হলো আপনার 5001। এটা যারা নেবেন তাদের জন্য রাখবো 9,800। মাত্র 9,800, কারণ এগুলো লাইফ গ্যারান্টি। 1800 ওয়াটের কমার্শিয়াল হাই স্পিডের গাড়ি মডেল। তো ভাই যে যেটাই নেন একদম হইলো আমাদের কাছে 10,500। 10,500 হচ্ছে 30 লিটার সবচেয়ে বড়। এটা হলো আপনার 9,800 25 লিটার হচ্ছে 21 লিটার হলো আপনার এটা কাছে হলো আপনার 9,500। প্রত্যেকটাই ডেলিভারি চার্জ ফ্রি আছে। ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, প্রত্যেকটাই ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। ফ্রি আছে। হ্যাঁ, আচ্ছা। অর্ডার সিস্টেম, আর এই গাড়ি মডেলটা হলো 9,800 টাকা। 9,800। ঢাকার বাইরে যারা দেখতেছেন, আমাদের ঠিকানা হলো আপনার দোকানের নাম শাকিল কুকারি। দোকান নাম্বার 54। ওকে,
আরেকটা দোকান আছে 133। আচ্ছা, একটা বিকাশ, একটা বিকাশ, একটা বিকাশ, যে কোনো নম্বরে 1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দেবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় পাঠিয়ে দেব। আচ্ছা, যে কোনো জায়গায় কোনো সমস্যা আমাদের কাছে দিবেন, 3 দিন সময় দিবেন, সমাধান করে দেব। 3 দিনের মধ্যে মিয়াকো কোম্পানি ডিলারশিপ, আমরা বাংলাদেশে যত রকম মিয়াকো প্রোডাক্ট সবই সেল করি। আর মিয়াকোর উপর বাংলাদেশে এই ইলেকট্রিক প্রোডাক্টে এখন পর্যন্ত বাংলাদেশে ভালো কোনো প্রোডাক্ট আমরা আদৌ পাই নাই। মাল প্রোডাক্ট কোনো কমপ্লেইন নাই, রিল্যাক্সে ইউজ করতে পারবেন, ব্র্যান্ডের প্রোডাক্ট। আর 1 বছর রিপ্লেস গ্যারান্টি আছে কয়েলের, আর 5 বছর ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি। ওকে, যে কোনো সমস্যা 5 বছর 6 বছর টোটাল আপনি পাবেন। আচ্ছা, একটা প্রোডাক্ট যদি নেন 6 বছর, এটা দেখা যায় কি আপনার প্রতিদিন তো সারাদিন ব্যবহার করেন না, 5 মিনিট 10 মিনিট করে ব্যবহার করবেন, আপনার যুগ চলে যাবে একটা মেশিনে। যুগ চলে যাবে। যাতা ব্র্যান্ড না কিনা, ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন, 2 4 500 1000 এর জন্য উল্টাপাল্টা প্রোডাক্ট কিনেন না। এখানে একবার কিনলে দোকানদারা কিন্তু পরে দেখা যায় উল্টাপাল্টা প্রোডাক্ট কোনো গ্যারান্টি হয় না। রাইট। আর দোকানে আসতে চাইলে 54 নম্বর আর 133 নম্বর সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, বিকাশ করলে এই একটা 2টা 3টা নাম্বার বিকাশ করে ঠিকানা দেবেন, পাঠিয়ে দেবো। গাড়ি ভাড়া তো ফ্রি থাকবে। নিউ মার্কেট সিটি কর্নার বিশ্বাস বিল্ডার্স আছে নিচতলায়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে শাকিল কুকাইস, দোকান নাম্বার 54 আর 133। শাকিল কুকাইস বললে সামনে বললে দেখাই দিবে, বা আমাকে ফোন করলে হেল্প করবো। ওকে, আপনার যে এখানে আরো 4টা নাম্বার আছে, যে কোনো নাম্বার আপনি যোগাযোগ করলে নিতে পারবেন। ওকে দর্শক, এতক্ষণ কিন্তু আমরা ভ্যাকুয়াম ক্লিনার গুলো দেখিয়েছি। যারা চাচ্ছেন যে নিজের বাসা, বাড়ি, অফিস, তারপর মসজিদ চকচক রাখতে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন প্রাইসের আছে। আপনারা কিন্তু যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশেই কিন্তু তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর হোম ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।